আমাদের এখন ভাড়ায় কাজ হচ্ছে, দেখো আমাদের লাইন প্রায় কমপ্লিট। এখন আমাদের কিছু জায়গায় মশলা মারা বাকি আছে, মশলা মারে কাজ কমপ্লিট করে দিচ্ছি। কাজটি হচ্ছে 3 তলার উপরে, ভাড়া বান্ধব হয়েছে আমাদের। দেখো আমরা এই কাজটি করে ভাড়া তুলে আমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আমার জানাবে কাজগুলো কেমন হয়েছে। আমাদের এই সাইডটাও কমপ্লিট হয়ে গেছে। ওই হাটে একটুখানি কাজ বাকি আছে, ওখানে আমাদের কিচেনের লাইন বাকি আছে, কিচেন লাইনটা করে দেবো আমরা। এই যে পানি ছেড়ে রেখেছি, বাকি পুরো কাজ কমপ্লিট।